বন্ধুরা, আপনারা ফেসবুক ইউজ করেন এবং ফেসবুকে আপনার বন্ধু বান্ধবরা যখন নতুন কিছু পোস্ট করে বা ভালো কিছু পোস্ট করে তখন সেগুলোতে আপনারা রিয়াক্ট করেন। কোথাও লাইক রিয়াক্ট দেন, কোথাও লাভ রিয়াক্ট দেন, কোথাও হা হা রিয়াক্ট দেন। তো সেই রিয়াক্ট করার সময় কিন্তু এক্সট্রা একটা সাউন্ড আসে, টুইক টুইক করে সাউন্ড আসে, যেই সাউন্ডটা হয়তো অন্য কারোর হয়তো ডিস্টার্ব হতে পারে। মানে অন্য কেউ পাশে যদি আপনার বসে থাকে, আপনারা যখন রিয়াক্ট দিতে থাকেন তখন কিন্তু তারা ওই সাউন্ডটা শুনতে পায়। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজে ওই সাউন্ডটা অফ করতে পারবেন। আর সেটা ফেসবুকের আপডেট অ্যাপ্লিকেশনের মধ্যে কোথায় রয়েছে, এই সেটিংসটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা খুবই হেল্পফুল এবং ইন্টারেস্টিং হবে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভিডিওটা দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের ফেসবুক রিলেটেড এবং আরও কিছু সিক্রেট সেটিংসের আপডেট ফিউচারে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল বিএমটিক্সকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে। দেখুন বন্ধুরা, এখন আপনাদেরকে সেটাই দেখাতে চলেছি যে ধরুন এই পোস্টটা আপনারা করেছেন বা আপনার বন্ধুরা কেউ করেছে। তো এখন আপনারা যখনই এটাতে লাইক রিয়াক্ট দিতে যাবেন তখন কিন্তু এই যে টক করে একটা আওয়াজ হলো, এই আওয়াজ বা সাউন্ডটা হলো, এই সাউন্ডটা কিন্তু আপনার পাশে থাকা অন্যান্য পার্সন বা অন্য কোনো ব্যক্তি কিন্তু শুনতে পায়। তো তাদের হয়তো এই সাউন্ড আপনারা যতগুলো পোস্টগুলোতে লাইক রিয়াক্ট করবেন বা হাহা রিয়াক্ট করবেন বা লাভ রিয়াক্ট করবেন সেগুলো কিন্তু শুনতে পায়। তো এখন আপনারা চাইলে কিন্তু এই রিয়াকশান সাউন্ডগুলোকে খুব সহজে বন্ধ করতে পারবেন। তো তার জন্য যেটা আপনাদেরকে করতে হবে, ছোট্ট একটা সেটিংস করতে হবে। আপনাদেরকে চলে যেতে হবে ফেসবুকের যে 3 লাইন মেনুটা রয়েছে, এই 3 লাইন মেনু কর্নারে যাবেন। ওখানে গিয়ে আপনারা নিচের দিকে স্লাইড করে যাবেন। নিচের দিকে স্লাইড করে যাওয়ার পরে দেখুন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান রয়েছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে শুধু যে সেটিংসের অপশান একটা পেয়েছেন, এই সেটিংসের অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশান পাবেন। এরই মধ্যে কিন্তু আপনাদেরকে সেই সেটিংসটা খুঁজে দেখাবো। তো সেটার জন্য আপনারা কী করবেন, নিচের দিকে দেখুন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন লেখা রয়েছে এবং তারপরে দেখুন মিডিয়া অপশান রয়েছে, মিডিয়া লেখা রয়েছে। তো এই মিডিয়াতে ক্লিক করবেন। তো মিডিয়াতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আবার অনেকগুলো অপশান পাবেন। অপটিমাইজ ডেটা সেভার অন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই অনলি, নেভার অটো প্লেস ভিডিও স্টার্ট উইথ সাউন্ড। তো বন্ধুরা একদম নিচের দিকে দেখুন সাউন্ড ইন দ্য অ্যাপ। দেখুন এখানে কিন্তু এই বাটনটা এনেবল রয়েছে, সাউন্ডস ইন দ্য অ্যাপ। নিচের দিকে একটা অপশান দেখুন সাউন্ডস ইন দ্য অ্যাপ, এটা বাটনটা এনেবল রয়েছে। তো আমি কি করব, এই বাটনটাকে ডিসেবল করে দেবো। আপনাদের যদি এনেবল থাকে অবশ্যই ডিসেবল করে দেবেন যদি আপনারা এই রিয়াকশান সাউন্ডটাকে অফ করতে চান। তো এরপরে চলুন সেই প্রুফটা দেখাই যে অ্যাকচুয়ালি রিয়াকশান সাউন্ডটা অফ হয়েছে নাকি। তো দেখুন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন এখানে একটা এই যে পোস্ট রয়েছে, এই পোস্টটাতে আমি রিয়াক্ট করছি। তো দেখুন বন্ধুরা, এখানে রিয়াক্ট করার পর কিন্তু কোনো সাউন্ডটা পাওয়া গেল না, মানে সেই সাউন্ডটা কিন্তু আমরা সেটিংসে গিয়ে অফ করে দিয়েছি। এবং এইভাবে আপনারা খুব সহজে ফেসবুকের নতুন আপডেট অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা রিয়াকশান সাউন্ডটাকে বন্ধ করতে পারবেন। এবং আপনারা যেখানে বসে থেকে রিয়াকশান দেন না কেন, যে কোনো পোস্টে আপনার পাশে থাকা ব্যক্তির কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ সে সাউন্ডগুলোকে আর শুনতে পাবে না। কারণ যখনই আমরা রিয়াকশান দেই তো টুইক টুইক করে আওয়াজটা কন্টিনিউ হতে থাকে, এবং সেটা যদি আপনারা অফ করতে চান এইভাবে খুব সহজে করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে যদি আপনাদের হেল্পফুল মনে হয়, যদি কিছু জানতে পারলেন, শিখতে পারলেন মনে হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ফিউচারে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানেই তাহলে আজকের মতো এই ভিডিওটা শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।